স্টুডিওমাস্টার কোম্পানি ডায়মন্ড ক্লাব 12 চ্যানেল মিক্সচারটা প্রবলেম আছে। তো আমি মিক্সচারটা চালু করব। তো আপনারা দেখুন কীভাবে মিক্সচারটিকে ঠিক করা যায়। আমি আউটপুট লাইনটা অ্যাড করেছি। আমি এখন এমপ্লিফায়ারে লাইন দিচ্ছি। দেখুন মাস্টার ভলিউম দুটো বাড়ানো আছে, বাকি ভলিউমগুলো সব জিরো করা আছে। তো আমি মাস্টার লাইন দুটোকে বাড়িয়ে দিয়েছি। আমি এখন এমপ্লিফায়ারটিতে লাইন দিচ্ছি। দেখুন প্রথমে আমি মিক্সচার মেশিনটাতে লাইন দিচ্ছি, পাওয়ার সুইচ অন করে দিচ্ছি। দেখুন আমি পাওয়ার সুইচ অন করে দিচ্ছি, মিক্সচার মেশিনটাতে আমি লাইন দিয়ে দিয়েছি। সব সুইচগুলো আমি অফ করে দিচ্ছি। দেখুন সব অফ হয়ে আছে। আমি এখন এমপ্লিফায়ারটিতে লাইন দিচ্ছি। এমপ্লিফায়ারে লাইন দিয়ে দিয়েছি। দেখুন আমি এমপ্লিফায়ারে লাইন দিয়ে দিয়েছি। আমি এখন একটা করে ভলিউম বাড়াচ্ছি। দেখুন এমনিতেই মিক্সচার থেকে একটা শব্দ বেরাচ্ছে, দেখুন হড় হড় গড়গড় করছে। তো প্রথমে আমি 1 নম্বরটা দিচ্ছি। দেখুন 1 নম্বরটা দিচ্ছি, কোনো আওয়াজ সেরকম কিছু নেই। দেখুন বাকি ভলিউমগুলো সব যেভাবে রাখা সেভাবে রাখা আছে। আমি 1 নম্বরটা বাড়িয়েছিলাম, আবার কমিয়ে দিচ্ছি। 2 নম্বরটা বাড়াচ্ছি, দেখুন আবার কমিয়ে দিচ্ছি। 3 নম্বরটা দিচ্ছি, দেখুন কমিয়ে দিলাম। এই দেখুন দেখুন আমি 4 নম্বর ভলিউমটা বাড়ালেই একটা ঝড়ের মতো আওয়াজ হচ্ছে। দেখুন ঝড়ের মতো আওয়াজ হচ্ছে। 4 নম্বরটা বাড়াতে ঝড়ের মতো বিকট আওয়াজ হচ্ছে। আর এমনিতেই মিক্সচার থেকে একটা শব্দ বেরোচ্ছে হালকা। তো আমি 4 নম্বরটা বন্ধ করে দিয়েছি, আবার 5 নম্বর ভলিউমটা বাড়াচ্ছি। দেখুন 5 নম্বরটাতেও দেখুন সেম একই রকম আওয়াজ হচ্ছে ঝড়ের মতো 5 নম্বরটাতে। 6 নম্বরটাতে দিচ্ছি, দেখুন 6 নম্বরটাতে নেই। 7 নম্বরে দিচ্ছি, 7 নম্বরে নেই। দেখুন 8 নম্বরে দিচ্ছি, দেখুন 8 নম্বরে। 8 নম্বরেও ঝড়ের মতো আওয়াজ হচ্ছে। 9 নম্বরটা দিচ্ছি, দেখুন 9 নম্বরটাতেও দেখুন সেম আওয়াজ হচ্ছে। 10 নম্বরে দেখুন নেই, 11 নম্বরেও নেই, 12তেও নেই। তো বন্ধুরা 4 নম্বর 5 নম্বরে বিকট শব্দ হচ্ছে, আর এখানে 8 9 হচ্ছে। 4টা চ্যানেল প্রবলেম আছে। তো প্রথমে আমি 4 নম্বরটা আরেকবার দিচ্ছি। দেখুন বিকট আওয়াজ হচ্ছে, লেভেল লাইট খেলছে। তো বন্ধুরা দেখুন এই মিক্সচারটিকে কিভাবে আপনারা ঠিক করবেন, আমি সেইভাবে কাজ করে দেখাচ্ছি। আমি প্রথমে মিক্সচারটিকে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে বোর্ডটাকে বের করে নেব। এই প্রথমে আমি এই যে 4 নম্বর যে বোর্ডটা কাজ করব, 4 নম্বর চ্যানেলটা, প্রথমে আমি 4 নম্বর চ্যানেলটাকে খুলে বের করে নেব। তো আগে আমি মিক্সচারটাকে খুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি বন্ধ করে দিচ্ছি।
আমি 4 নম্বর চ্যানেলের বোর্ডটাকে খুলে নিচ্ছি। দেখুন এখানে একটা ট্র্যাক পয়েন্ট আছে, আমি পয়েন্টটাকে খুলে নিচ্ছি। পয়েন্টটাকে খুলে দিয়েছি। আর এই যে দেখুন ভলিউমের যে কানেকশানগুলো আছে, এই কানেকশানগুলো আমি খুলে নিচ্ছি। খুলে আমি বোর্ডটাকে বাইরে বের করে নেব। আমি ভলিউমের কানেকশানগুলো খুলে বোর্ডটাকে আমি বের করে নিয়েছি। যারা নতুন হয়তো ভলিউমের কানেকশানগুলো খোলার পরে হয়তো লাগাতে ভুলে যাবেন, তো সেক্ষেত্রে আপনারা ভলিউমের নাটগুলো খুলে ভলিউমটা আপনারা বের করে নিতে পারেন। তো কাজ করার পরে আপনারা ফিটিংস করে নেবেন আবার। তো আমি বোর্ডটাকে বের করে নিয়েছি। আমি এখন মিক্সচারটাকে একটু সাইড করে সরিয়ে দিচ্ছি। মিক্সচারটাকে আমি সরিয়ে দিলাম, বোর্ডটাকে আমি খুলে বের করে নিয়েছি। আমি এখন এই বোর্ডটাতে কাজ করব। তো বন্ধুরা, বোর্ডটাতে যে প্রবলেমটা আছে, এই প্রবলেমটা এই স্টুডিও মাস্টার মিক্সচারে প্রচুর হয়। স্টুডিও মাস্টার এই মিক্সচারগুলোতে এই ডিস্টার্বটা বেশিরভাগই হয়, প্রত্যেকটা মিক্সচারে এই সেম প্রবলেম হতে থাকে। তো বন্ধুরা দেখুন, এটা এই যে আওয়াজটা দুটো কারণে হয়। প্রথম কারণ যেটা বলে দিই, এই যে দেখুন এখানে এই যে আইসিগুলো আছে, এই আইসিগুলোর নম্বর হচ্ছে 5532। এই যে দুটো আইসি আছে, এই আইসি দুটো অনেক সময় প্রবলেম হয়ে যায়। দুটোই হয় না, হয়তো একটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে দুটোকে চেঞ্জ করে দেওয়া ভালো, বা দুটো একসঙ্গে চেঞ্জ করে দিলে অনেকটা লংজিভিটি ভালো হবে, আর কোনো সেরকম প্রবলেমটা আসবে না। আপনি একটা চেঞ্জ করলে কি হবে, যে একটা চেঞ্জ করছেন, একটা নতুন আছে আর একটা পুরাতন আছে, দেখালো নতুনের সঙ্গে পুরাতনটা ম্যাচ হচ্ছে না, তখন আবার প্রবলেমটা ঘুরে আসতে পারে। তো সেই জন্য কি করতে হবে, এই যে দুটো আইসি আছে, দুটো আইসিকেই চেঞ্জ করে দিতে হবে। এটা 1 নম্বর প্রবলেম। আবার অনেক সময় কি হয়, এই যে সার্কিটের যদি কোনো প্রবলেম থাকে, সার্কিটের প্রবলেমের জন্য কোনো ভোল্টেজ সাপ্লাই বা অন্য কোনো কারণ থাকলে তার ক্ষেত্রেও এই ডিস্টার্বটা হতে পারে। তো এখন যে প্রবলেমটা আছে, এই আইসি দুটো প্রবলেম আছে। তো আইসি দুটোকে আমি চেঞ্জ করে দেবো। আইসি দুটোকে আমি চেঞ্জ করে দেখে নেব যে প্রবলেমটা সলভ হয়েছে কিনা। তো আগে আমি আইসি দুটোকে খুলে নিচ্ছি, তারপরে আপনাদেরকে আমি আইসিটা কিভাবে লাগাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন আমি আইসিটাকে খুলে নিই। আইসি দুটোর নম্বরটা আমি বলে দিচ্ছি। আইসি দুটোর নম্বর আছে NE5532P 5532 আইসিটির নম্বর। বন্ধুরা, এর পরিবর্তে আপনারা 4558 লাগাতে পারেন, 4558তেও কাজ হবে, একই সেম কাজ। 5532-এর যা কাজ 4558 একই কাজ। তো আপনারা 4558 লাগালে কোনো অসুবিধা হবে না। আমি একটা আইসি খুলে নিয়েছি। আইসিটা চিমটা দিয়ে এইভাবে আপনারা একটু প্রেসার দিয়ে হিট দিয়ে দিলেই খুলে যাবে। তো এইভাবে আপনারা খুলতে পারেন, বা অনেকে পাম্পের সাহায্যেও করতে পারেন, সোল্ডারিং পাম্প ব্যবহার করতে পারেন, সোল্ডারিং পাম্প দিয়েও আইসিটাকে তুলতে পারেন। তো আমি এই আইসিটাকে, একটা আইসিকে তুলে নিয়েছি, আরেকটা এই পাশে আছে, এটাকেও আমি খুলে নিচ্ছি।
আমি খুলে নিয়েছি। তো বন্ধুরা, আইসিটা কীভাবে লাগাবেন আমি বলে দেবো। তার আগে একটু বলে দিই, যারা নতুন আইসি খোলার সময় আপনারা মার্কিং করে রাখতে পারেন। আপনারা যদি না বুঝতে পারেন, তার জন্য আইসি খোলার আগে একটা স্কেচ পেন দিয়ে মার্কিং করে নেবেন। এবার সেই মার্কিং অনুযায়ী আইসিটাকে, নতুন আইসি যখন লাগাবেন সেইভাবে দেখে লাগাবেন। তো আমি আইসি দুটো খুলে দিয়েছি, এবারে কিভাবে লাগানো হবে আমি সব দেখিয়ে দেব। আমি পরিষ্কার করে নেব একটু ভালো করে। এই যে আইসির যে লেগগুলো ছিল, এই লেগের পয়েন্টগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। না পরিষ্কার করলে আইসি ঠিক মতো বসবে না, তো আমি আইসির পয়েন্টগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এটা কোম্পানি ডাইরেক্ট লাগিয়েছে বোর্ডে। আপনারা চাইলে আপনি এখানে বেস ব্যবহার করতে পারেন। আইসি বেস পাওয়া যায় কিনতে, আপনি এখানে বেস লাগিয়েও আইসি লাগাতে পারেন। পরবর্তীকালে আপনার আইসি প্রবলেম হলে তাহলে আর সোল্ডারিং খুলতে হবে না, আপনি বেস লাগিয়েও করতে পারেন। তো আমি এখন আপাতত আপনাদেরকে একটা বেস লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। বেসগুলো লাগিয়ে কীভাবে আইসি লাগাবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আইসি বেস নিয়ে নিয়েছি। এই আইসি বেস দুটো আমি লাগিয়ে নেব। তো বন্ধুরা, আইসি বেস দুটো লাগানোর আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখবেন আইসি বেস, এটা 8 পিনের আইসি বেস। দেখুন 1 2 3 4, এই পাশে 4টা, এই পাশে 4টা, মোট 8 পিন আইসির বেস। এবং আইসির দেখুন এই বেসের মুখটাতে দেখুন একটু কাটা দাগ আছে, এই যে কাটা একটু দাগ আছে। ঠিক বোর্ডেও দেখবেন ওই রকম গোল করে একটু কাটা দাগ আছে। তো ওই কাটা দাগ দেখে আইসির যে বেসটা সেভাবে বসিয়ে নেবেন। আমি তো দুটো বেস নিয়েছি, দুটো সেভাবে বসিয়ে নিচ্ছি। আইসি বেস আমি দেখুন সেট করে নিয়েছি। আমি এই দুটোকে এবারে সোল্ডারিং করে নেব। আইসি বেস দুটো আমি সোল্ডারিং করে নিয়েছি। তো এখানটা আমি একটু পরিষ্কার করে নেব, থিনার দিয়ে পরিষ্কার করে নেব।
বেস দুটো আমি লাগিয়ে দিয়েছি, বোর্ডটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি আইসি দুটোকে লাগিয়ে নেব। আইসি এই দুটো পুরাতন আইসি, আমি দুটো নতুন আইসি নিয়ে নিয়েছি। দেখুন এই দুটো নতুন আইসি আমি নিয়ে নিয়েছি। এই আইসি দুটো আমি লাগাবো। তার আগে বন্ধুরা, আইসি লাগানোর আগে পিনগুলোকে ঠিক করে নিতে হবে। পিনগুলোকে সমানভাবে করে নিতে হবে। এবারে দেখুন কিভাবে লাগাবেন। দেখুন এই যে আইসি আছে, আইসির দেখুন এই মুখের কাছে একটু কাটা দাগ আছে, কাটা দাগ আছে। তো আপনারা তো কোনটা 1 নম্বর পিন কোনটা 2 নম্বর পিন আপনারা বুঝতে পারবেন না। তো সোজা হিসাবে আপনারা এই যে দেখুন আইসির যে একটা কাটা মুখ আছে, এই মুখটা দেখে দেখবেন এই যে আইসি বেস লাগানো হয়েছে বা আইসি খোলার সময় দেখবেন একটা ছবি থাকে আইসি লাগা, সেই ছবিতে দেখবেন তাতে ওখানে একটা মুখ এরকম কাটা আছে। তো দেখুন আমি এই যে বেসটা লাগিয়েছি, এই বেসের মুখটাও কাটা আছে। তো আইসিটাকে আমি আইসির মুখ যেখানে কাটা আছে আর ওই বেসের মুখটা কাটা আছে, সেই দিকে রেখে আইসিটাকে আমি এইভাবে সেট করে বসিয়ে নেব। দেখুন আমি আইসিটাকে সেট করে বসিয়ে নিয়েছি। এইভাবে আরেকটা যে আইসি আছে এটাকেও সেম ওইভাবে আমি বসিয়ে নেব। দুটো আইসি আমার লাগানো হয়ে গেছে। তো বন্ধুরা, যদি বেস আপনারা ব্যবহার করেন তাহলে পরবর্তীকালে যদি আইসি প্রবলেম হয়, এইরকম প্রবলেম যদি হয়, তাহলে আপনাদের আর সোল্ডারিং খুলতে হবে না, আইসিটা উপর থেকেই তুলে নিয়ে আপনি আবার নতুন আইসি লাগাতে পারবেন। তো আইসিটা লাগানো হয়ে গেছে। তো আমি বোর্ডটা এবারে চেক করব, ফিটিংস করে নেব, ফিটিংস করে চেক করব। তো আইসি দুটো লাগানো হয়ে গেছে। 4 নম্বর বোর্ডটা ফিটিংস করে নিচ্ছি। এখানে যে পয়েন্টগুলো খুলেছিলাম আমি লাগিয়ে নিচ্ছি। ভলিউমের কানেকশানটা করে নিচ্ছি। ভলিউমের কানেকশন করে নিচ্ছি আর এই জ্যাকটাকে আমি লাগিয়ে নিচ্ছি। জ্যাকটাও লাগিয়ে নিয়েছি। আমি বোর্ডটাকে একটু সেট করে নিচ্ছি। আমি সব নাটগুলো লাগাবো না, দুটো নাট লাগিয়ে নিচ্ছি। মোটামুটি সেট করে নিয়েছি।
নবগুলোকে খুলে রেখেছি। আমি আগে চেক করে নেব চ্যানেলটা ঠিক হয়েছে কিনা, তারপরে আমি নবগুলো লাগাবো। তো আগে আমি চেক করে নেব। আউটপুট জ্যাকটা আমি লাগিয়ে দিচ্ছি। মিক্সচার মেশিনে লাইন দিয়ে দিচ্ছি, লাইন দিয়ে দিয়েছি। দেখুন সব ভলিউম অফ করা আছে। আমি 4 নম্বরটা আইসি লাগিয়েছি, এবার 4 নম্বরটা আমি টেস্ট করব। তো এমপ্লিফায়ারে আমি লাইন দিয়ে দিচ্ছি, এমপ্লিফায়ারে লাইন দিয়ে দিয়েছি। আমি এখন 4 নম্বরের ভলিউমটা বাড়াবো। দেখুন আমি 4 নম্বর ভলিউম বাড়িয়েছি, আর সেই ঝড়ের মতো আওয়াজ নেই। আমি লাইন দিয়ে দিয়েছি, এমপ্লিফায়ারে লাইনে দিয়ে দিয়েছি। দেখুন আমি 4 নম্বর ভলিউমটি বাড়াচ্ছি। 4 নম্বরটা আমি ঠিক করেছি, নবগুলোও খোলা আছে। তো দেখুন আমি ভলিউম বাড়াচ্ছি, দেখুন কোনো শব্দ নেই। 3 নম্বর ঠিক ছিল, 2 নম্বর ঠিক ছিল, 1 নম্বরও ঠিক ছিল। 4, 5 ডিস্টার্ব ছিল, তো 4টা ঠিক করে নিয়েছি। দেখুন আমি 5 নম্বরটা দিচ্ছি, দেখুন 5 নম্বরটা দেখছেন ঝড়ের মতো আওয়াজ হচ্ছে। আর এখানে দেখুন 8, 9 ডিস্টার্ব ছিল, 8, 9টা এখন ঠিক করা হয়নি। দেখুন তো 4 নম্বরটা আমি ঠিক করে দিয়েছি। তো বন্ধুরা এইভাবে আপনারাও যে চ্যানেলে এইসব প্রবলেম হবে আপনারা এইভাবে ঠিক করে নেবেন।